যায় যায় কে এলো আবার এমন সময়? ও বাবা, কে গো তুমি? কাকে চাই? কাজের বউ লাগবে নাকি দিদি? বলে পাঠিয়েছিলে না কাজের বউ লাগবে, তো কাজ করতে এসেছি। কাজের বউ লাগবে, বলো কি কি কাজ করতে হবে। তুমি কি না কাজের বউ? তুমি আমার বাড়িতে কাজ করবে? দেখে তো মনে হচ্ছে আমি এই বাড়ির কাজের বউ আর এই বাড়ির মালকিন হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, কাজ করতে এসেছি। খড় মোছা, ঝাঁট দেওয়া, যা কিছু বলবে আমি সমস্ত কাজ করি। একদম কোণে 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 একদম ভালো করে সাফ করে দিই। ঘরের যেখানে যা আছে পুরো একদম সুন্দর ভাবে সাফ করে দিই। বলো কবে থেকে তোমার কাজে আসতে হবে? বলো কি কি আর কাজ আছে বলো? রান্না করা, বাসন মাজা, ঝাঁট দেওয়া, কাপড় কাচা, এর বেশি আর কি আছে বলো? ও আচ্ছা আচ্ছা, বুঝলাম, সে নয় ঠিক আছে। তা বলি তুমি কি বিয়ে বাড়ি থেকে আসছো নাকি? আমি এরকম সেজে গুজেই কাজ করতে পছন্দ করি। ও তুমি এমনই সবসময় সেজে গুজে থাকো, মহা সর্বনাশ। হ্যাঁ, তাও তো আমার টাইম নেই। তাড়াতাড়ি বলুন যে কবে থেকে কাজে আসতে হবে আর কি কি করতে হবে, মাইনেটাও তারপর বলে দিচ্ছি, সেই অনুযায়ী হিসেব করে বলুন কি কি কাজ আছে, আমি হিসেবটা করি। এই মেয়েকে যদি আমি ঘরে কাজে রাখি তাহলে তো সবসময় একেই পাহারা দিতে, তো আমার দিন চলে যাবে। না না, একে একদমই রাখা যাবে না বাবা, লোকটাকে একদম বিশ্বাস নেই। না না না, আমার কোনো কাজের বউ লাগবে না, তুমি এখন আসতে পারো, ঠিক আছে? কাজে লাগবে না তাহলে বলে পাঠিয়েছিলেন কেন? কাজের বউ দাও, কাজের বউ দাও, ভালো দেখে সুন্দর দেখে যেন গুছানো হয়। তো আমি সুন্দর দেখে সেজে গুজেই গুছিয়ে তো এসেছি, তাও কি আপনার পোষাচ্ছে না? তুমি এখন আসো, ঠিক আছে? আমার লাগবে না। না না না, যাও যাও যাও, কাজের বউ লাগবে না আমার, আমি অন্য জায়গা থেকে খুঁজে নেবো। বেকার বেকার আমার সময় নষ্ট করে দিলো, এতক্ষণ আমি পাঁচবারই কাজ করে ফেলতাম। এই যে শোনো, তুমি এখন আসতে পারো, বুঝেছো? বলি বৌদি, দাদাবাবুর ওপর কি তোমার ভরসা নেই? এত সুন্দরী কাজের বউ যদি হয় দাদাবাবু খুঁজলে ফাজলে চলে যাবে, সেই ভয়ে কি আমাকে কাজে রাখবেন না? আমার দরকার নেই এরকম কাজের বউ। আমারও এখানে আসতে বয়ে গেছে। হ্যাঁ হ্যালো, আমি জবারানি বলছি, এই বাড়িতে আমি কাজ করবো না। বৌদি একদম ভালো নয়, নোংরা, চান করে না, অন্য বাড়ি খুঁজে দাও আমাকে। যেন আমার এখানে আসতে চোদ্দায় পড়ে গেছে। বাবা গো, ধন ধন ধরে এখনকার সব কাজের মাসে পুরো মাথাই নষ্ট।